আরে মনে হচ্ছে এখন জয়রণ বসবাস করুথিবা সবল পড়িল সবরে ঝিও নাম মর অম্বিকা মনর মানুষ তুম খোঁজি খোঁজি এটি পৌঁছে যাইছি তাঙ্কর দেখা নাই কি দর্শন হও এ নই পাহাড় পর্বতরে ঝরণার সাথিরে ফুল পরে ভরণ গুরুগুণ শব্দ করুছি তা পাই মুটি অপেক্ষা করিথাই Thank you.
ତାଙ୍କର ଖାଲି ମନୋଜା ପାଇଲି ମୁଁ ଆଜି ବହୁତ ଜ୍ଞାନିତ ହେଉଛି ଆଉ କ'ଣ କନଫର୍ମ କରିଛି ଖାଲି ତ ଭଲ କୁଆଡ଼େ ଯାଇଛନ୍ତି ଯେ ତାଙ୍କର ଦେଖାରେ ବି ଦରକାର ହଁ ଆଜ ସେ ତାଙ୍କର ମୋ ପାଖକୁ ଆସିଛନ୍ତି তুমি বৌরি কথাই ভাবুছিল তবে সত কহুছ অম্বিকা পাগল ଘରେ ତୁମେ କଣ ଭାବୁଛ ଆରେ ଶଙ୍କର କଣ ତମକୁ ଗୋଟିଏ ମୁହୂର୍ତ୍ତ ଛାଡି ବଞ୍ଚି ପାରିବିକା ଯୋଉ ପାରୁନିକା ମୁଁ ବି ତମକୁ କିଛି କ୍ଷଣର ଦେଖିଲେ ପାଗଲ ହେଇଯାଏ ତମେ ତମ ଜୀବନର ଅମ୍ବିକା ଅମ୍ବିକା ତମେ ତ ଭଲ ଭାବରେ ଜାଣିଛ ଏରି ଘଞ୍ଚ ଅରଞ୍ଜ ପଥର ସବର ପଲ୍ଲୀରେ ଏଇ ଶଙ୍କର ନିଜର ବୁଝିବାକୁ ଗଲେ କେବଳ ତ ପ୍ରେମିକା ଅମ୍ବିକା ଅମ୍ବିକା ହ୍ୟାଲୋ ଦେଖ ହଲୋ ଅମ୍ବିକା ଦେଖ ଆମ ଏ ଦିତିଗଡ଼ ରାଜ୍ୟର ଘଞ୍ଚ କାରଣ କେତେ ସୁଭାବୟ ଏ ଛୋଟଡ଼ାର କୁଲୁ କୁଲୁ ଶବ୍ଦ କୋଇଲିର ମିଠା ମିଠା ସ୍ୱରରେ কিছু ক্ষণ মনর ভাবনা কু আদান প্রদান করিবা তাহলে শোভাময় জীবন বন্ধ
এখন সুখময় জানিছ অম্বিকা এপর্যন্ত মু তোমাকে গোটিয়ে কথা কহিলি, সে কথা কোথা জানিছ? অসন্ত কালি দীপ্তিগড় মহারাজ আবই নিঘঞ্চ কারণ ভ্রমণ করিবা পাই আসুছ। হে অম্বিকা, ওই কিছু দিন হব দুই জনকু মু পাখ সম্মুখরু বঞ্চাই আনিছি। মহারাজ মধুসূদন পাখ মুহরে পড়ি যাহানন্দা যাহান্তি নাই তো? হে অম্বিকা, যদি বি পাখ সম্মুখরে পড়ি যাহান্তি নিশ্চিন্ত ভাবে তাকে আমি উদ্ধার করিবা পড়ি। তোমাকে আগর কহিকি আসুছি না, বা খবর যদি রাজা উদ্ধার করিবা তাহলে কি আমাকে অনেক রাজা আমাকে কিছুটা দেবা পাই সেইটির আম মনর ভাবনা প্রকাশ করা অম্বিকা। ও তোমাকে আগর যু যু সভা কথা কই আসিছি সে কথারে তোমাকে ম মারি পড়ি। আছ সময় পড়লে মু যদি কহিবি আপনার এ রাজা যদি বিবাহ করা পড়ি সেথিরে বি তোমাকে রাজি হওয়া পড়ব অম্বিকা। অম্বিকা, আরে তোমাকে যদি রাজি রহলে কেমিতি আমার রাজাঙ্ক ধন সম্পত্তি আনি কেতে দিন আউরি ঘুঞ্চ কানর মধ্যে জঙ্গল হয়েকি বন্ধ এমিতি হলে বি রাজ্য বা সবু যাই আশ্রয় নেওয়া পড়ি কড় বুঝি পারিল। তবে তুমি ভাল ভাবে জানি মো ভাই করুলে মদ বেপার, মো বাপা করুলে এই জঙ্গলের শিকার, শিবরাত্র দিন জন্ম হলি বলে মো নাটা দিলে শঙ্কর রাম ভোল শঙ্কর রাম ভগবান শিব শঙ্কর শৈতান শঙ্কর মো। হে অম্বিকা, তাহলে অসল অম্বিকা অবিলম্বে চালি যা আমি সেখানে লোক অসল অম্বিকা স